হ্যালো বন্ধুরা, আজকে শনিবারে মেনু নিয়ে চলে এসেছি। দেখিনি কি রান্না করেছি। এখানে হচ্ছে সাদা ভাত, আর এখানে হচ্ছে মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে ভাজা। এখানে হচ্ছে ইলিশ সর্ষে ভাপা, সর্ষে পোস্ত দিয়ে ভাপা। আর এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে ফুলুরি দিয়ে, এই যে ফুলুরি, এই যে ইলিশ মাছ কত বড় বড় হয়ে গেছে ফুলিগুলো, দেখুন কেমন লাগছে বন্ধুরা মাছটা।